আমি কি আর কখনো দেখতে পারবো না? যদি চোখের ব্যবস্থা হয়ে যায় তাহলে তুমি আবার আগের মতো দেখতে পারবে। আর তোমার এই অবস্থা হলো কিভাবে? দাঁড়ান তাহলে বলতেছি। আরে পুতুল, তুলে দেখি তো এটাকে। ওয়াও, কত সুন্দর একটা পুতুল। আরে আমি চোখ বন্ধ করতে পারতাছি না কেন? আরে আমার সাথে কি হলো? ভাইয়া ভাইয়া কোথায় তুমি? তাড়াতাড়ি আসো। আরে মিনা, কি হইছে তোর? আপনি কোনো চিন্তা করেন না, আমি আরো 2-3 জায়গায় খোঁজ লাগাইতেছি। মিনা তুই এখানে থাক, আমরা বাইরে যাইতেছি। আচ্ছা, চোখের ব্যবস্থা হইলে আমি কল দিব। আচ্ছা ঠিক আছে। এই ডাক্তার, কই যাইতেছস? আরে এটা কথা বললো কেমনে? আরে আমার চোখ জ্বলতেছে। আরে না, আমি কিছু দেখতে পারতাছি না। আরে ডাক্তার সাহেব, কি হইছে? আরে বুঝতে পারতাছি না, পুতুলটা আমার কি করে দিছে। আপনি কিন্তু পুতুলের দিকে তাকাবেন না। এই আবির, এদিকে তাকা। ওরে বাপরে, তাড়াতাড়ি এখান থেকে পালাই। বন্ধুরা, অনেক জায়গায় তো কোনো কারণ ছাড়া ভিডিওতে লাইক ও চ্যানেল সাবস্ক্রাইব করো। আমি কোনো কসম দেব না, তোমরা সবাই ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর তোমার নামের প্রথম অক্ষরটা কমেন্টে দিয়ে যাও। এখন যখনই পুতুলটা সামনে আসবে তখনই আয়না দিয়ে ওর চেহারা ওকে দেখিয়ে দিব। আরে কই গেছে এই পুতুলটা? আরে আবির, আমি এইখানে। আচ্ছা তাহলে এই দেখ। আরে না।